দেখুন বন্ধুরা, একটা পলিথিন টাঙানো আছে। এটা কি দেখতে পাচ্ছেন? এটা আমি গ্রিলের বাইরে পলিথিন টাঙিয়ে রেখেছি। এতে বৃষ্টির জল পড়ছে, পড়ে সোজা আসছে। দেখুন পলিথিনে পলিথিনে এসে সেটা আমার বাড়ির ভেতরে, আমি নিচে একটা বালতি বেঁধে রেখেছি, সেই বালতিতে এসে পড়ছে। দেখুন একদম শুদ্ধ পরিশুদ্ধ জল। এটা আমরা খাবো, রান্না করব, নষ্ট করব না একদম। এটা একদম অমূল্য জল, একদম দূষণমুক্ত। এরকম আপনারাও করতে পারেন। দেখুন বাইরে থেকে জলটা আসছে, বাইরে থেকে ডাইরেক্ট বৃষ্টির জল পড়ছে, পড়ে একদম সরাসরি বালতিতে চলে আসছে। আর আমার এটা যেহেতু গ্রিলের ভেতরে, তাই উপর থেকে কোনো নোংরা পড়ার কোনো ভয় নেই, একদম পরিশুদ্ধ। এবং বৃষ্টির সময় বালতিটা আমি পাতি এবং পরে বালতিটা সরিয়ে নিই। আপনারা এরকম করতে পারেন এবং পরিশুদ্ধ জল খেতে পারেন। এটাতে কোনো ক্ষতি নেই, কোনো আয়রন নেই, কোনো আর্সেনিক নেই, কোনো কিচ্ছু নেই। একদম ধরুন টপাটপ খেয়ে নিন।